আমি যেমন শিক্ষা বলে যদি বলি ফকির পড়া পড়ো, দু হাতে পড়া শিখতে বসে, তোমার ফকির পড়া কেমন করো? আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে পাশে ঘুরি ঘুরি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ভাবে বা এলো ঝুঝু বুড়ি। আমাদের অর্ক শোনার খুব ভাব ভাইয়ের সাথে। ভাইকে সে সমস্ত দিন বুক দিয়ে আগলে রাখে, যে কোনো বিপদ বাধায়, যে কোনো দুঃখে সুখে। কেন এত বাসছে ভালো, শুনে নাও ওরই মুখে। বাবা দেন বিচার, মা ধরেন কান, রেগে গেলে দাদা খুব জোরে ধমকান। দিদি খুব রাগী, তার বিখ্যাত ঘুষি, পিঠে দেন দুধদার যতগুলো খুশি। মরে না তো একজন, বকাবকি নেই, ভালোবাসি ভাইটিকে এই জন্যে। দুই ভাই প্রকাশ বিকাশ, পড়াতে নেই মোটে মন। দুজনেই ভাবছে বাবা অফিসে যাবে কখন, তারপরে আসল মজা, বকবে না কেউ আর ঘরে। যতক্ষণ থাকছে বাবা দুই ভাই নামটা পড়ে। এক একে বাবা কোথায় দেখ, দুই একে দুই দেখো একটু শুই, তিন একে তিন ও গেছে আলবি, চার একে চার ওই ঘরে আচার, পাঁচ একে পাঁচ ওই দেখ ফুলের গাছ, ছয় একে ছয় বাবা ঘুম পায়, সাত একে সাত পণ্ডিত মশাই গান, আট একে আট আমি বড় লাট, নয় একে নয় আর একটু ভয়, দশ একে দশ বাবা অফিস ব্যাস। সৌম্য কিন্তু খুব ভালো ছেলে, তার সমস্যাটা অন্য। কটা দিন তার ঘুম হচ্ছে না সমস্যাটার জন্য। এই পৃথিবীর সমস্যা নয়, সমস্যাটা স্বর্গীয়। কোন সমস্যা, কি বা সমাধান, সৌম্য তুমি বলে দিও। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান, বিদ্যা যদি বলো তবে গণেশ কেন কমচান। সরস্বতী কি করেছে মহাভারত লেখেননি, ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেন। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে। সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তারই আর একটি নাম সুন্দর। যা ইচ্ছে তাই করছে দাদাটা, কারণ দাদা তো বড়। তোমরা তো শুধু সব ব্যাপারে সুমনের দোষ ধরো। ছাদে বসে তাই আজকে সুমন মনে মনে প্ল্যান করছে, কি কি করা যায় প্রথম যেদিন হঠাৎ সে বড় হচ্ছে। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শোনেনি ঘরে। আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছা টাকা দিচ্ছি ঝিকে। মা দেখি তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তোর। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। পুরোয় যদি টাকা, পুরোয় খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনেটা উজ্জ্বল ছুটি হবে, বেলা বসবে কারণ তলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে থাকবে ফিরে পোকা তেমনি পোকাই আছে বুঝি, ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো না কি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আট হবে যে আমার। গলায় গলায় ভাবছিল বটে সঞ্জয় সঞ্চিতা। একজন গান গাইতো যখন অন্যে বাজাতো গিটার। দুই ভাই বোনে কি জানি কি নিয়ে হঠাৎ ভীষণ দ্বন্দ্ব। ওদের মধ্যে কথা নেই আর, মুখ দেখা দেখি বন্ধ। কদিন পরে কালী পুজো হবে, ভাইফোঁটা তারপরে। সেই উৎসবে ভাইরা বোনেরা মাতবে যে যার ঘরে। সঞ্জয় তুমি কি ভাবছো মনে, দিদির ভোঁটা কি নেবে না? কি করবে বলো সঞ্চিতা,
তুমি ভাইকে কি ফোঁটা দেবে না? ভাই আমাকে বকুক ঝকুক, দিকে যতই খোটা, জমির তোমার কাঁটা দিচ্ছি, ভাইয়ের কপালে ফোঁটা। ভাইয়ের সঙ্গে আড়ি আমার, ভাইয়ের সঙ্গে ভাব, সেলাই করি তারই জন্যে রাজার কিংখাব। কাঠ কুড়োচ্ছে বনে, ভাই রয়েছে রনে, নিজের হাতে বেঁধে দিয়েছি তলোয়ারের খাপ। ভাইয়ের হাতে সেই যে অসি ঝলমল করে, অন্ধকারের সিংহাসন যে টলমল করে। দিনের স্মৃতি বুকে রেখেছি স্বপ্ন চোখের কোলে, কখন যে ভাই ঘরে ফিরবে ঘুমে পড়েছি ডোলে। ফুল তুলেছি বনে, দেখে রেখেছি করে, হাত পুড়িয়ে রেখে রেখেছি ভাইকে দেব বলে। আচ্ছা এবার সবাই মিলে আনন্দ গান ধরো, আজকে না হয় বাচ্চা আছো, কাল তো হবেই বড়। আমরা নূতন, আমরা ভূমি, নিখিল মনোরঞ্জনে, ওষ্ঠে রাখা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। লোক আশা অন্তরে, ঘুমিয়ে আছে অন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা, পাপড়ি পাতার পথে। ভবিষ্যতের লক্ষ্য আশা ওদের মাঝে সভা, ঘুমিয়ে আছে বিনা সব শিশুরি আঁধারে, ঘুমিয়ে আছে শিশুর বিনা সব শিশুরি আঁধারে। নমস্কার।